বুকের ভেতর জমাট বাঁধা কাশির জন্য কষ্ট পাচ্ছেন? খুব কাশি হচ্ছে অথবা কাশি উঠছে না, প্রচন্ড শুষ্ক কাশি, কাশতে কাশতে দম বন্ধ হবার জোগাড় এবং কখনো কখনো এর জন্য শ্বাসকষ্ট কিংবা সব সময় আপনার ভেতরে এক ধরনের অস্থিরতা, দমবন্ধ ভাব, হাইফাই এরকম একটা সমস্যা যদি হয়ে থাকে, তাহলে আপনি আজকের এই টোটকাটি অবশ্যই একবার সেবন করে দেখুন। আসলে এটি টোটকা নয়, এটিকে বলা হয় ঘরোয়া কফ কাশি দূর করার সিরাপ। এটি তৈরি করাও খুব সহজ, মাত্র কয়েকটি সহজ এবং ঘরোয়া উপাদানে এটাকে তৈরি করে একটি কাচের জারে সিরাপের মতো করে রেখে দিবেন এবং 2 চামচ করে টানা 7 দিন সেবন করবেন। তাতে যা হবে, আপনার যত পুরাতন কাশি হোক না কেন, সেটা কফযুক্ত হোক বা শ্বাসকষ্টের মতো শুকনো কাশি হোক, একেবারেই দূর করতে পারবেন। আর যাদের এই মাত্র কাশি শুরু হয়েছে, 2 অথবা 3 দিন আগের পুরনো কাশি, তাদের মাত্র 2 থেকে 3 দিন সেবন করলে একেবারেই ভালো হয়ে যাবে। কিভাবে তৈরি করবেন কফ কাশির এই সিরাপ, শুধুমাত্র সেই বিষয়টি খুব ভালো করে খেয়াল করুন। এই যে টোটকাটি আজ তৈরি করব, এর জন্য আমরা প্রথমে নিয়ে নিচ্ছি চিনি। অনেকেই হয়তো অবাক হবেন যে চিনি কিভাবে আমাদের এই কফ কাশিকে দূর করবে, কিন্তু এটা ঠিক যে চিনি কফ কাশি দূর করতে খুব ভালো কাজ করে। আমরা এখানে মধুর ব্যবহার করতে পারতাম, কিন্তু মধু জাল দিলে বা তীব্র গরমে মধুর গুণাগুণ নষ্ট হয়ে বিষে পরিণত হয়। এই জন্যই আমরা মধু বাদ দিয়ে চিনির ব্যবহার করছি সরাসরি। দেখুন, আমি এখানে সাদা চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল চিনিও ব্যবহার করতে পারবেন। আমি এখানে 7 চামচ চিনি দিয়েছি, কারণ আমি এটি 7 দিনের জন্য তৈরি করছি। একটি স্টিলের পাত্রে 7 চামচ চিনি নিয়ে মাঝারি আঁচে এটি জাল দিতে থাকুন এবং চামচ দিয়ে অনবরত এটি নাড়তে থাকুন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন চিনিটা এমন গলে যাবে এবং এরকম লাল হয়ে যাবে। এরকম লাল রং যখন হবে, তরল হয়ে যাবে, তখন আপনি এর মধ্যে 1 গ্লাস পরিমাণ পানি দিয়ে দিবেন। পানি দিলে চিনি এবং পানি আলাদা থাকবে, কিন্তু চিন্তা করবেন না, একটু পরেই এটি ঠিক হয়ে যাবে। দেখুন, চিনির যে মিশ্রণ, সেটা কিন্তু পানির সাথে সম্পূর্ণ মিশে গেছে। এখন এখানে আমি দিব 3টি তেজপাতা। তেজপাতা ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম এর মধ্যে এখন দিব 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ দারুচিনির গুঁড়ো। দারুচিনি পাউডারের মতো করে নেবেন অথবা হামানদিস্তায় গুঁড়ো করে দিয়ে দিবেন। 4টি ছোট এলাচ, 7টি লবঙ্গ এবং 7টি গোলমরিচ আধা ভাঙা করে এর মধ্যে দিয়ে দিন। এতে খুব ভালো কাজ হবে। আপনি সবগুলো উপাদান খুব ভালো করে খেয়াল করে দিয়ে দিবেন আর তারপরে এটাকে ধীরে ধীরে জাল করবেন। খুব হালকা আঁচে এটা জাল করবেন আরো 5 থেকে 7 মিনিটের মতো। তারপরে যখন এটা ঠান্ডা হয়ে আসবে, তখন এটাকে অবশ্যই একটি কাচের জারে রেখে দিন। কিভাবে আপনি এটি সেবন করবেন, আপনি এই কাচের জার থেকে মাত্র 2 চা চামচ করে একটি গ্লাসে বা মগে নিয়ে তার সঙ্গে হালকা কুসুম গরম পানি মিশিয়ে সেবন করে নেবেন এবং কাচের জারটি পুরো 7 দিন আপনি ফ্রিজের নরমাল টেম্পারেচারে সংরক্ষণ করবেন। সেবন করতে হবে আপনাকে 2 বার, সকালবেলায় নাস্তা করার আধা ঘন্টা পরে এবং একইভাবে রাতের বেলায় আপনি খাবার খাওয়ার আধা ঘন্টা পরে এটা সেবন করবেন। আপনার কাশি যতই পুরাতনই হোক না কেন, কফ যতই ভেতরে জমা থাক না কেন, পুরোটা বের হয়ে আসবে এবং শুকনো কাশি থেকে খুব দ্রুত আরাম পাবেন। এই কফ কাশি, শ্বাসকষ্ট, নাকবন্ধ, মাথা ব্যথা অর্থাৎ ঠান্ডা জনিত যে যে রোগগুলো আছে, তার জন্য নিশ্চিন্তে আপনি এই কফ কাশির সিরাপ গ্রহণ করতে পারবেন এবং খুব দ্রুত উপকার পাওয়ার পরে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ এই কফ কাশির জন্য বহু মানুষ ভুগছেন এবং তারা বিভিন্ন ধরনের ওষুধ খেয়েও নিরাময় করতে পারছেন না। কাজেই আপনি আজ থেকে এটা খাওয়া শুরু করে দিন এবং অবশ্যই ভিডিওটি বেশি মাত্রায় শেয়ার করে দিন। বেশি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।